রোজিনাস ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা বসে মাছ ধরছেন। এটি হচ্ছে সিংহের কোণ আনোকা নন্দী পুকুর। এটি গত বছরে যে পাস চলেছিল সেই পাসের ভিডিও থেকে ভিডিওটি নেওয়া হয়েছে। আপনারা ব্যাকে কিছু আগের বছরের ভিডিও দেখতে থাকুন, আর আগামী দিনে এই পুকুরে পাস শুরু হবে, সেই পাসের ডিটেল আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা দেখে নিন বা জেনে নিন। তবে আগামী দিনে যে পাস শুরু হবে সেখানে মাছ খাবে কি খাবে না সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়। তাই আপনারা যারা যাবেন অবশ্যই নিজের দায়িত্বে বুঝে শুনে খোঁজ খবর নিয়ে যাবেন, আমার কথায় নয়। মৎস্য শিকারীদের জন্য বিরাট উৎসব। সিংহের কোণ কুলেপাড়া আনোকা নন্দী পুকুরে 4 দিনের জন্য ছিপে মাছ ধরার পাস চালু হইতেছে। শুভ আরম্ভ 15ই ভাদ্র 1430, ইংরাজি 2রা সেপ্টেম্বর 2023। এই দিন থেকে পাস শুরু হবে। পাসের মূল্য 4001 টাকা, অতএব একদিনে একটি সিটের মূল্য 4000 টাকা। বিশেষ আকর্ষণ, 15 কেজি ওজনের মাছ ধরিতে পারিলে 10,000 টাকা দামের একটি সোনার আংটি দেয়া হবে। অতএব এই সোনার আংটিটি কে পাবে দেখা যাক, যদি আমি জানতে পারি সেই তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করব। এই পুকুরে মাছ ধরতে গেলে যে সমস্ত নিয়ম মেনে মাছ ধরতে হবে সেগুলো আপনারা একটু জেনে নিন। 1. প্রথম দিন হইতে বোল্ডার টোপের কোনো বিধিনিষেধ নেই। 2. মাছ ধরিবার সময় সকাল 6টা হইতে বৈকাল 6টা পর্যন্ত 12 ঘন্টা। 3. কোনো রকম ভাষা, তলা ভাষা, অ্যান্টেনা, কুপি ঝুপি ব্যবহার নিষেধ। 4. মাছ দেখানোর দিন 8ই ভাদ্র 1430, ইংরাজি মোস্ট প্রবাবলি 24শে আগস্ট। 5. চাষের মাছের ওজন 1 কেজি থেকে 15 কেজি। 6. 8ই ভাদ্র থেকে অগ্রিম বুকিং নেওয়া হবে। 7. সম্পূর্ণ টাকা মিটিয়ে সিটে বসিতে হইবে। 9. মাছ না খেলে সকাল 9টার মধ্যে উঠে গেলে টাকা ফেরত দেওয়া হবে। 10. 3 গাছা ছিপ প্রতি সিটে ফেলা যাবে। 11. ফোনে সিট বুকিং হবে না। 12. পুকুর পাড়ে কোনো খারাপ আচরণ করা যাবে না, খারাপ আচরণ করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। 13. কমিটির সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া গণ্য হইবে। যোগাযোগ, এই কমিটির সাথে যোগাযোগ করবার জন্য ওনারা যে নাম্বার প্রদান করেছেন, প্রথম কন্ট্যাক্ট পারসন মিস্টার শানু ভাই, ওনার কন্ট্যাক্ট নাম্বার 9564399046। আবারও বলছি 9564399046। দ্বিতীয় কন্ট্যাক্ট পারসন মিস্টার গণেশ মণ্ডল, ওনার কন্ট্যাক্ট নাম্বার 7029390095। আবারও বলছি 7029390095। এই সমস্ত নাম্বারের মাধ্যমে আপনারা ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং আপনাদের যা জিজ্ঞাসা আছে তা আপনারা জেনে নিতে পারেন। পথ নির্দেশ, হাওড়া বর্ধমান মেন লাইন হইতে বুঁইচি স্টেশন নামিয়া ও বুঁইচি কালনা বাসে সিংহের কোণ বাস স্ট্যান্ড হইতে 2 কিলোমিটার আনোকা নন্দী পুকুর। আমি আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওয়ে আমি আবার হাজির হব নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।